নমস্কার বন্ধুরা, আমি সিদ্ধেশ্বর। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল মাই বার্ডস মাই লাভ। আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাই। চলুন আজকে আমরা আলোচনা করব কি আমাদের ককটেলের ব্রিডিংয়ের আগে কি কি ব্যবস্থা নেওয়া উচিত যাতে আমরা সাকসেসফুল ব্রিডিং পাই, কি কি দিকগুলো আমাদের খেয়াল রাখতে হবে যাতে সফলভাবে আমরা ককটেল ব্রিডিং করাতে পারি। চলুন তাহলে আমরা আলোচনা শুরু করি। বন্ধুরা, পাখি প্রেমীদের কাছে ককাটেল একটি খুবই পরিচিত নাম। আমরা অনেকেই শখের জন্য বা প্রফেশনালিও ককাটেলের ব্রিডিং করাই। আসুন আজ আমরা আলোচনা করে নিই ককাটেলের সাকসেসফুল ব্রিডিং পাওয়ার জন্য ওদের ব্রিডিংয়ে বসানোর আগে কি কি আমাদের খেয়াল রাখতে হবে। সবচেয়ে প্রথমেই বলবো, ব্রিডিংয়ে বসানোর সময় আমাদের খেয়াল রাখতে হবে ওদের ব্রিডিং এর সঠিক বয়স হয়েছে কিনা। ওদের কমপক্ষে 1 বছর না হওয়া পর্যন্ত ব্রিডিংয়ে বসানো মোটেই আমাদের উচিত নয়। অ্যাকচুয়ালি সফল এবং ধারাবাহিক ব্রিডিং যদি আমরা পেতে চাই, আমাদের 2 বছর ওয়েট করলে সবচেয়ে বেশি ভালো হয়। ফিমেলের বয়স 2 বছর এবং মেলের বয়স কমপক্ষে 18 মাস বা 1.5 বছর হলে সবচেয়ে ভালো ব্রিডিং আমরা রেজাল্ট পাবো। দ্বিতীয়ত, আমরা যে ককাটেলের পেয়ারকে ব্রিডিংয়ে বসাবো তাদের মেল ও ফিমেল কনফার্মেশন খুবই জরুরি। কারণ অনেক সময় দেখা যায় দুটো ফিমেল পাখি একসাথে থাকলেও কিন্তু ডিম দেয়, কিন্তু তা থেকে বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তাই মেল ফিমেল নিশ্চিত হওয়াটা খুবই জরুরি ককাটেলের ব্রিডিংয়ের ক্ষেত্রে। এরপর আমরা আলোচনা করি কেজ প্রসঙ্গে। ব্রিডিং কেজেও করানো যেতে পারে, কলোনিতেও করানো যেতে পারে। আমরা যদি কেজে ককাটেলের ব্রিডিং করাতে চাই, সেক্ষেত্রে কেজের মাপ হওয়া দরকার 3 ফুট বাই 2 ফুট বাই 2 ফুট। দেখুন যে কেজটা আপনারা দেখছেন, এটা 3 ফুট বাই 2 ফুট বাই 2 ফুট কেজ। 3 ফুট লম্বা, 2 ফুট চওড়া, 2 ফুট উঁচু, বা 3.5 কেজেও করা যেতে পারে। 3 ফুট লম্বা, 1.5 ফুট উঁচু, 1.5 ফুট চওড়া কেজে ব্রিডিং করানো যেতে পারে। কিন্তু 3 বাই 2 বাই 2 হলে ভালো হয়, তাতে ওরা এনাফ স্পেস পায় উড়ে বেড়ানোর জন্য, ওদের হেলথ ভালো থাকে। এরপরে বন্ধুরা আমরা আলোচনা করব ককাটেলের নেস্টের প্রসঙ্গে। তো ককাটেল বার্ডের ব্রিডিংয়ের জন্য নেস্ট বক্স বা হাঁড়ি দুটোই ব্যবহার করা যেতে পারে, এবং আমরা কী ধরনের কী ব্যবহার করব সেটা কিন্তু বেশ ইম্পর্ট্যান্ট। নেক্সট বক্স বেশি প্রেফারেবল, কারণ ওরা শীত গ্রীষ্ম কোনোটাতেই পাখিদের উপরে তেমন এফেক্ট পড়ে না, কাঠের তৈরি হয় বলে। কিন্তু হাঁড়িও ব্যবহার করা যায়, তাতে কোনো প্রবলেম নেই। জেনারেলি নেক্সট বক্স 1 ফিট বাই 1 ফিট বাই 1 ফিট, মানে 1 ফুট লম্বা, 1 ফুট চওড়া এবং 1 ফুট উঁচু হাইটের নেক্সট বক্স ব্যবহার করা যেতে পারে, বা মাটির হাঁড়িও আমরা ব্যবহার করতে পারি। ওদের বাসায় নেস্টিংয়ের জন্য কিছু নেস্টিং ম্যাটেরিয়ালস দিতে হয়। ব্রিডিং বক্সে কীভাবে রেডি করব, আমরা কীভাবে নেস্টিং ম্যাটেরিয়ালস দেবো বা কী ধরনের নেস্টিং ম্যাটেরিয়ালস দেবো, এর উপরে একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা দেখতে পারেন। আমি লাস্টে সেটার সম্বন্ধে আবার আলোচনা করছি বা লিঙ্ক আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখুন হাঁড়িগুলো সাজানো আছে, নেক্সট বক্সগুলোও আপনারা দেখলেন। দুরকম জিনিসই ককাটেলের ব্রিডিংয়ের জন্য আমরা ব্যবহার করতে পারি। ব্রিডিংয়ের জন্য পাখির হেলথও ভালো রাখাটা খুবই জরুরি একটি বিষয়, আর মেল ফিমেলের ঠিকঠাক বন্ডিংও থাকা দরকার। ব্রিডিংয়ে বসানোর আগে ডিওয়ার্মিং করানো খুব প্রয়োজন। যদি আমরা যা দেখি যে পাখির শরীরে ওয়ার্ম বা কৃমি রয়ে গেছে, সেক্ষেত্রে আনফার্টাইল এগস হয় এবং সেখান থেকে বাচ্চা হয় না। তাই ডিওয়ার্মিংয়ের ভিডিও আপনাদের একটা আমি করে কিছুদিনের মধ্যে আপলোড করব, আপনারা সেখান থেকে জেনে নিতে পারবেন যে কীভাবে আমরা ডিওয়ার্মিং করব। পাখির হেলথ ভালো রাখার জন্য আমাদের সঠিক সিড মিক্স যেমন দিতে হয়, তার সাথে সাথে নিয়মিত সফট ফুডও দেওয়া দরকার। সিড মিক্স তৈরি করার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখবেন। আমি লাস্টে আপনাদের সঙ্গে আবার শেয়ার করে নেব, ব্যাপারটার লিঙ্কটা শেয়ার করে আপনাদের জানাবো, আপনারা দেখে নিতে পারেন সেখান থেকে। ভালো হেলথের জন্য মাল্টিভিটামিন এবং ক্যালসিয়াম দেওয়াও খুবই দরকার। মাল্টিভিটামিন বলতে আপনারা ভাইমিনাল, পলিবিওনেল, A to Z ইত্যাদি অনেক রকম ভিটামিন আছে, ওগুলো দিতে পারেন। আর ক্যালসিয়ামের জন্য আপনারা ম্যাকালভিট, অস্টোভেট এই সমস্ত ক্যালসিয়াম ইউজ করতে পারেন। সপ্তাহে 3 দিন ভিটামিন আর 3 দিন ক্যালসিয়াম দিলে ভালো হয়। এছাড়া কাটেল বোন বা যেটাকে আমরা সমুদ্রের ফেনা বলি, এটা ক্যালসিয়ামের খুব একটা ভালো সোর্স, এটাও খাওয়ায় সবসময় দিয়ে রাখলে ভালো হয়। আর বক্স দেওয়ার পর আপনারা খেয়াল করে দেখবেন মেল বক্সে আগে ঢোকে এবং ডাক দিতে থাকে ফিমেলকে। অনেক সময় দুজনেই বক্সে অনেকটা সময় কাটায় এবং মিটিংয়ের কিছুদিনের মধ্যে ওরা ডিম পাড়ে। ডিম পাড়ার পর সাধারণত ফিমেলই বেশিরভাগ সময়
বক্সে কাটায় ডিমে তাড়া দেওয়ার জন্য, আর মেল তাকে খাবার নিয়ে এসে খাওয়ায়। আর অনেক সময় ফিমেল মেল দুজনেই একসাথে ডিমে তাড়া দিতেও দেখা যায়। ডিম পাড়া প্রসেস সম্পূর্ণ হওয়ার পর, যাদের যে কটা ডিম ওরা সেবারে পারবে, সেই ডিম পাড়াটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ফুল টাইম ওরা তা দিতে বসে এবং তার 18 দিনের মধ্যে ডিম থেকে বাচ্চা বের হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে বেল আইকন প্রেস করবেন, যাতে আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পান আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি। নমস্কার।